তুমি এই তোর এই অবস্থা কেন? হ্যাঁ, আমি সকালে যখন বাসা থেকে বের হলাম তখন তো শাড়ি পরেছি, আর এখন এই ধরনের শর্ট জামা কাপড় পরে আছিস কেন? কথা বলিস না কেন? আমার ইচ্ছা আছে তাই বলছি। এই অনেকক্ষণ যাবত তোমাকে ডাকছি, তুমি শোনো না তো, তাই আসলাম। আমার সাথে চলো একটু, ওদিকে অনেক কাজ পড়ে আছে, দুজনে মিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কি হয়েছে? রান্নাঘরে অনেক কাজ মা। কি কাজ? আমি কোনো কাজ করতে পারবো না। আমাকে চাকরানি পেয়েছেন নাকি? আপনার এত যখন কাজ থাকে আপনি একটা বাসায় বুয়া রেখে দেন। তোমার আবার ইম্পর্টেন্ট কাজ কি? আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ইম্পর্টেন্ট কথা বলতেছি, আপনি আমাকে ডিস্টার্ব করছেন বারবার। বেস্ট ফ্রেন্ড? সেটা আবার কি? বেস্ট ফ্রেন্ড মানে কাছের মানুষ। আমি আপনাকে এই বিষয়ে পরে বোঝাবো, আপনি এখন যান। কেউ না, এমনি এই যে কাজের মেয়েটা, আমাদের কাজের মেয়েটা এত ডিস্টার্ব করে আমাকে, সকাল নাই দুপুর নাই রাত নাই সবসময় ডিস্টার্ব করে, সবসময় আশেপাশে ঘুরে। আজকে বকা দিচ্ছে, ঘর থেকে আরম্ভ করবো। মনে হয় জুতা দিয়ে বাড়ি দিবি, মাঝে মধ্যে এত রাগ উঠে। আচ্ছা আচ্ছা, এত তাড়াহুড়া কিসের? খুব তাড়াতাড়ি বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি একটু ওয়েট করো, আমি দেখি আমার সাথে কথা বলে তোমার সাথে পরিচয় করাই। মা, মা, এক গ্লাস পানি দাও, বাইরে অনেক গরম পড়ছে। আচ্ছা বাবা, তুই বস, আমি নিয়ে আসছি। এত গরম আজকে, সহ্য হচ্ছে না। হাওয়াটা কমে গেছে। এই যে বাবা, ধর। অনেক গরম না বাইরে? তুই কি তোর ঘরে যাবি? হ্যাঁ কথা বলার ছিল। হ্যাঁ, বলে ফেলো। আসলে ব্যাপারটা বলবো কি করে আমি তাই তো বুঝতেছি। আজব ব্যাপার মা, আমি তোমার সন্তান, তুমি এত আবদান্ত করছো কেন? বলো না প্লিজ। বাবা, আমাকে ভুল বুঝিস না। বেশ কয়েকদিন থেকে আমি খেয়াল করছি, তুই অফিসে চলে যাওয়ার পর থেকেই তোর বউ কার সাথে যেন ফোনে কথা বলতে থাকে। কি? তুমি এসব কথা আমাকে আগে কেন বলোনি? ভয়ে বাবা। ভয়? কিসের ভয় মা? শাশুড়িতে তো এমনিই দুর্নাম, আবার যদি তোর সংসারে কোনো অশান্তি হয়। আচ্ছা ঠিক আছে মা, আমি বিষয়টা দেখছি। ঠিক আছে বাবা, তুই দেখিস, তাহলে তো আমরা একটা দুর্নামে পড়ে যাব। এই তোর এই অবস্থা কেন? হ্যাঁ, আমি সকালে যখন বাসা থেকে বের হলাম তখন তো শাড়ি পরেছি, আর এখন এই ধরনের শর্ট জামা কাপড় পরে আছিস কেন? কথা বলিস না কেন? আমার ইচ্ছা আছে তাই বলছি। এই তোর ইচ্ছে হয়েছে না? তোর ইচ্ছে হয়েছে? আমি যখন অফিস থেকে বের হয়ে তুই এই ফোনটা নিয়ে 24 ঘন্টা পড়ে থাকিস, এই ফোনটাতে। এই এর আনাসে কে? আমার বেস্ট ফ্রেন্ড। তোর বেস্ট ফ্রেন্ড? হ্যাঁ, ও মাই গড, কি তুই তো সব নোংরা টাইপ ছবি পাঠিয়েছিস ওকে, আর তুই আমাকে বলছিস তোর বেস্ট ফ্রেন্ড? তুই আমি যখন থাকি না তখন তুই পরকীয়া করিস। এই তুই পরকীয়া করিস? হ্যাঁ, আমি কষ্ট করে ইনকাম করে তোকে খাওয়াই, আর তুই পরকীয়া করিস? এই যা, পরকীয়া করিস? হ্যাঁ সরি, আমাকে মাফ করে দাও। তোকে আমি মাফ করে দিব, বিয়ে করাটা আমার ভুল হয়েছে। তুই যে অন্যায়টা করেছিস না, তুই যে অন্যায়টা করেছিস আমার দিকে দেখ, যে অন্যায়টা করেছিস আমি কখনোই বেঁচে থাকতে ক্ষমা করবো না। বেয়াদব মেয়ে কোথাকার। আমি আর কখনো
আমি মাথার ঘাম পায়ে ফেলে কর্ম করে তোকে কষ্ট করে চালাচ্ছি আর তুই পরকিয়া করছিস? হ্যাঁ,